আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজ আমরা শিখব কিভাবে একটা পিসির র্যাম খুলতে হয় এবং লাগাতে হয়। টু লার্ন হাউ টু রিপ্লেস এ র্যাম অফ ইউর পিসি অর আপডেট ইউর পিসি বাই ইউজিং র্যাম দিয়ে কীভাবে পিসি আপডেট করা হয়। অনেক সময় দেখা যায় আমাদের পিসিতে 2 GB র্যাম থাকে, আমরা সেটা 4 GB-তে আপডেট করব। সেক্ষেত্রে আমরা কিভাবে করব সেই প্রসেসটা আমরা শিখব। এই জন্য আমাদের অবশ্যই র্যামের প্রয়োজন হবে এবং র্যামের বাস স্পিডটাও সেম থাকতে হবে। আমার একটা র্যাম আছে, আমি আরেকটা র্যাম লাগাবো, অর্থাৎ আমাদের যে মানের র্যাম আছে আমরা সেই মানেরই আরেকটা র্যাম লাগাবো। প্রথমে আমরা শিখে নিচ্ছি কিভাবে র্যামটা পিসি থেকে খুলতে হয়। এই জন্য আমাদের একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হলো এরকম। দুই পাশে দুইটা নক আছে, নকটাতে একই সাথে আমাদের প্রেস করতে হবে, এইভাবে জাস্ট ওপেন হয়ে যাবে, দেন ওপেন। এতে আমাদের র্যাম ওপেন হয়ে গেল। লাগানোর সিস্টেমটা হলো এখানে খাঁজের একটা খাঁজ আছে, খাঁজটাকে আমরা ফেলে প্রেস করব। দুই পাশে এভাবে আঙুলটা নিয়ে জোরে প্রেস করব। তো এ পর্যায়ে আমাদের যেটা করতে হবে, আমরা কাজে কাজে মিল রেখে, আমি আবার দেখাচ্ছি। এখানে একটা কাজ আছে র্যামের, এই তো এইখানেও একটা কাজ আছে, দিস ওয়ান। এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই কাজে সুন্দরভাবে আমরা এটা র্যামটা দুই পাশে সুন্দরভাবে বসিয়ে নেব, দেন এইভাবে প্রেস করব। এটা আমাদের র্যাম লেগে গেছে। আসলে এখানে জোরে আমি এখানে ভিডিও করতেছি, সেজন্য বোঝা যাচ্ছে না। আমরা যখন জোরে এটা প্রেস করবো ক্যাট করে লেগে যাবে, দেন আমাদের ওকে। তো এটাই হলো র্যাম লাগানোর প্রসেস। আর আপনি যদি র্যামকে আপডেট করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, সেম বাস স্পিডের আপনাকে র্যাম নিতে হবে। আমার কাছে একটা র্যাম আছে, আমি আরেকটা র্যাম নিচ্ছি, আমি দেখাচ্ছি। তো আমাদের কাছে দুটো র্যাম আছে, দুটো র্যামেরই সাইজ হলো 2 GB। এই মুহূর্তে আমরা যেটা করব, 2 GB দুটো র্যামকে ওখানে রিপ্লেস করে 4 GB করব। তার আগে আমাদের একটা জিনিস দেখতে হবে যে আমাদের র্যামের বাস স্পিড সেম কিনা, আর সেম বাস স্পিড না হলে আমরা এই ধরনের র্যাম এখানে ইউজ করতে পারবো না। তো আমরা আগে দেখে নিই আমাদের র্যামের বাস স্পিড কী আছে। এইখানে একটা বিষয় আপনাদের পরীক্ষা করে দেখতে হবে। হ্যাঁ, এখানে আমরা দেখলাম আমাদের র্যামের বাস স্পিড সেম, যে দুটা র্যাম আছে দুটারই সেম। তো আমরা এই র্যাম দুটো এখানে রিপ্লেস করতে পারবো। রিপ্লেস করার সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে এখানে প্রেস করব। এখন আমরা দুই বুড়ো আঙ্গুল দিয়ে যদি চাপ দিই তাহলে এটা লেগে যাবে। তো আমরা সেটা করতেছি। ঠিক আছে, দুই আঙ্গুল দিয়ে জাস্ট আমরা ভালোভাবে কষে কাট করে একটা শব্দ হলো, তো আমাদের র্যাম সুন্দরভাবে লেগে গেছে। একইভাবে আমাদের দ্বিতীয় র্যামটাও লাগাতে হবে, সেম প্রসেস। কাজটা অবশ্যই সেমভাবে রাখতে হবে, এখানে যেভাবে কাজ আছে, অন্যভাবে দিলে এটা হবে না। তো আমাদের এটাও লেগে গেছে। তো
আমাদের র্যাম লাগানো কমপ্লিট। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমরা শিখলাম কিভাবে একটা পিসিতে র্যাম লাগাতে হয়, অথবা আমার পিসিতে 2GB র্যাম আছে, আমি আরও 2GB র্যাম লাগিয়ে পিসিটাকে আপডেট করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। থ্যাংক ইউ এভরিবডি।